আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এইভাবে বানিয়ে দেখুন, গরম ভাতে ফাটাফাটি লাগবে। প্রথমেই মাছের মধ্যে নুন ও হলুদ মেখে 10 মিনিট রেখে দেব। আর ততক্ষণে এদিকে বেগুনগুলোকে একটু নুন ও হলুদ মেখে নিয়ে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে নুন ও হলুদ মেখে সর্ষে তেলের মধ্যে একটুখানি সময় ভেজে নিতে হবে। বেগুনটা তুলে নিয়ে ওই তেলে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে মাছগুলোকেও ভেজে নিচ্ছি। মাছ কিন্তু খুব কড়া করে ভাজবো না, এপিঠ ওপিঠ হালকা একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। মাছ ভাজার তেলে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে নিয়ে তার মধ্যে চিরা কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে তারপরে ভেজে নেওয়া বেগুনগুলোকে দিয়ে 1 মিনিট মতন সময় নিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল জল, তারপরে অল্প একটু হলুদের গুঁড়ো, নুন আর সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। ঝোল ফুটে আসলে এর মধ্যে মাছগুলোকে দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। খেতে দুর্দান্ত হয়, ট্রাই করে দেখুন।